একটি ছোট্ট শহর ছিল। সেই শহরেই থাকত একটি বাচ্চা ছেলে, তার নাম বিনায়ক। একদিন বিকেলে স্কুল থেকে ফিরে বিনায়ক ছাদে উঠল। হঠাৎ সে দেখল ছাদের এক কোণে একটি সাদা পায়রা বসে আছে। পায়রাটি অন্য পাখিদের মতো উড়ে যাচ্ছিল না, বরং ক্লান্ত আর ভয় পেয়েছে বলে মনে হচ্ছিল। অদ্ভুতভাবে পায়রাটি উড়ে গেল না। তখনই বিনায়ক লক্ষ্য করল পায়রাটির ডানায় সামান্য আঘাত লেগেছে। বিনায়ক তার মায়ের ওষুধের বাক্স থেকে তুলো নিয়ে এলো। খুব সাবধানে পায়রাটির ডানা পরিষ্কার করল। সেদিন থেকেই পায়রাটি বিনায়কের সঙ্গী হয়ে গেল। বিনায়ক তার নাম দিল শুভ্র। প্রতিদিন স্কুল থেকে ফিরে বিনায়ক প্রথমে ছাদে যেত। শুভ্র তখন কার্নিশে বসে থাকত। বিনায়ক তার সাথে কথা বলতো। অবাক করার বিষয়, শুভ্র যেন সব বুঝত। কখনো মাথা নেড়ে, কখনো ডানা ঝাপটে সাড়া দিত। দিন যেতে যেতে শুভ্রের ডানা ভালো হয়ে গেল। একদিন সকালে সে হঠাৎ উড়ে গেল আকাশে। বিনায়কের বুকটা কেমন যেন খালি হয়ে গেল। কিন্তু কিছুক্ষণ পরই শুভ্র ফিরে এলো। আকাশ থেকে নেমে এসে বিনায়কের কাঁধে বসল। বিনায়ক হেসে উঠল, তুমি আমাকে ছেড়ে যাবে না, তাই তো? একদিন বড় ঝড় এলো। কালো মেঘে আকাশ ঢেকে গেল। বিনায়ক তখন একা বাড়িতে। হঠাৎ বিনায়ক দেখল পাশের পুরনো আম গাছের ডালে কিছু একটা আটকে আছে। ভালো করে তাকিয়ে সে বুঝল শুভ্র। ডাল ভেঙে পড়তে পারে। ভয় পেলেও বিনায়ক দেরি করল না। বৃষ্টি তার চোখে মুখে পড়ছিল, কিন্তু সে থামেনি। কোনোভাবে সে গাছে উঠে শুভ্রকে কোলে নিল। ভিজে কাঁপতে কাঁপতে বিনায়ক বাড়ি ফিরল। সেদিন রাতে জ্বর এলো বিনায়কের। মা বাড়ি ফিরে ভয় পেয়ে গেলেন, কিন্তু বিনায়ক জ্বরের মাঝেও বলল, মা, শুভ্র ঠিক আছে তো? হঠাৎ আকাশে অনেক পায়রা এসে জড়ো হলো। শুভ্র তাদের মাঝে উড়ে গেল। বিনায়ক বুঝে গেল এটাই বিদায়। তার চোখে জল এলো, কিন্তু সে বলল, যাও শুভ্র, তুমি স্বাধীন। শুভ্র আকাশে চক্কর দিয়ে একবার নেমে এসে বিনায়কের কপালে ঠোঁট ছুঁয়ে দিল। অনেক বছর পর বিনায়ক বড় হয়ে প্রকৃতি ও প্রাণী নিয়ে কাজ করা একজন মানুষ হল। সে সবসময় বলতো, একটি পায়রা আমাকে শিখিয়েছে সত্যিকারের বন্ধুত্ব মানে মুক্তি।